24 লিটার ক্যাপাসিটি এবং এটা কি সম্পূর্ণ টাচ? হ্যাঁ সম্পূর্ণ টাচ, ডিজিটাল টাচ, ঠিক আছে ডিজিটাল টাচ। একটু রাইস করতে পারবেন, ভেজিটেবল করতে পারবেন, বেভারেজ, ডিপ ফ্রোস্টের কাজও করতে পারবেন। মাইক্রো প্লাস গ্রিল, মাইক্রো প্লাস গ্রিল মানে মাইক্রোর কাজও হবে, গ্রিলও আপনারা করতে পারবেন। অনেকে চায় আমি একটা অ্যানালগ ইউজ করব। আচ্ছা আপনার সহজ, এই যে আপনি যদি ঘুরিয়ে দিবেন অটোমেটিক হলে এটা আওয়াজ দিবে। এটা হচ্ছে 28 লিটার কনভেনশন, 28 লিটার কনভেকশন মাইক্রো ওভেন উইথ কনভেকশন মানে এইটাতে আপনারা রান্না বান্না থেকে সবকিছু করা যাবে, সবকিছু করতে। আচ্ছা আচ্ছা ওয়াও, একদম ইনস্ট্যান্ট এই যে ধোয়া বের হইতেছে দেখেন। আচ্ছা ইনস্ট্যান্ট কিন্তু ধোয়া বের হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবারো নতুন জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে আমরা শার্প ব্র্যান্ডের অনেক ওভেন আছে এখানে, মাইক্রো ওভেন আছে, মাইক্রো প্লাস গ্রিল আছে, বিভিন্ন ধরনের ওভেন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে শেফা অনলাইন শপ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এন্ড ইনস্টলার, শপ নম্বর 124-125। একবারে 2024 সালের লেটেস্ট একটা শার্পের ওভেন কিন্তু চলে আসছে, খুবই চমৎকার একটা জিনিস। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সফর ভাই। কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একেবারে নতুন মডেল, একদম আপডেট ভাই, 2024 এর একদম আপডেট মডেল। আচ্ছা এটা কি ওভেন? শার্পের ওভেন ভাইয়া, শার্পের মাইক্রো ওভেন। আচ্ছা গরম করতে পারেন, গ্রিল করতে পারবেন। আচ্ছা সেক্ষেত্রে এটা মডেল হবে আপনার হইছে R2235, ঠিক আছে? এইচ আর এটা কি মাইক্রো প্লাস ওভেন, মাইক্রো প্লাস গ্রিল? এটা হ্যাঁ মাইক্রো প্লাস গ্রিল না, শুধু গরম। এটা শুধু গরম, নতুন আপডেট আসছে, এটা গ্রিল করতে পারবেন, ঠিক আছে? লেখা নাই তো, আমি বলবো না যে আপনি গরম গ্রিল করবেন, করতে পারবেন, ঠিক আছে? সব মাইক্রোতে করতে পারবেন, কিন্তু এটা নতুন আপডেট। এটা 24 লিটার ক্যাপাসিটি এবং এটা কি সম্পূর্ণ টাচ? হ্যাঁ সম্পূর্ণ টাচ, ডিজিটাল টাচ, ঠিক আছে? ডিজিটাল টাচ। একটু আমি একটু ভিতরটা খুলে একটু দেখাবো। আর আমরা আজকে একটা নুডলস করে দেখাবো। আজকে নুডলস একদম ইনস্ট্যান্ট গরম করে খাবো আমরা, সেই নুডলসটা করে দেখাবেন। হ্যাঁ নুডলস একটু পানি দিয়ে দেবো আমরা, পানিটা আমি গরম করে একেবারে সাথে সাথে নুডলস হবে, সাথে নুডলস হবে। আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এই যে ইনস্ট্যান্ট নুডলস, অনেকে কিন্তু এটা পছন্দ করে, বাট নুডলস কিন্তু অনেকেরই খুব পছন্দের একটা খাবার, বিশেষ করে আমারও পছন্দের খাবার। এবং এইটাতে ইনস্ট্যান্ট গরম করে খেতে পারবেন। আচ্ছা আচ্ছা, চাইলে আপনি সবকিছুই করতে পারবেন এটা। আচ্ছা এটা কত মিনিট সময় লাগবে ভাই? এটা মাত্রই অটো দেওয়া আছে, আপনি এই ইনস্ট্যান্ট আমি ইনস্ট্যান্ট, আচ্ছা আমি চিপ দিলাম, অটোমেটিক হয়ে যাবে এটা। আচ্ছা ইনস্ট্যান্ট চাপ দিলেই হয়ে যাবে। দেখেন রাইস করতে পারবেন, ভেজিটেবল করতে পারবেন, বেভারেজ, ডিপ ফ্রোস্টের কাজও করতে পারবেন। ডিপ ফ্রোস্ট হচ্ছে আপনারা শক্ত একটা ফ্রিজে রাখা, রাইট, আমরা মাছ মাংস রাখি যেগুলো, এটা দ্রুত গলানোর কারণে এটা আপনি ডিপ ফ্রোস্ট করতে পারবেন। আচ্ছা ওটা দেখেন, ওই যে ভিতরে একটু লাইটটা ধরে দেখেন, যে অটোমেটিক ঘুরতেছে, ভিতরে কিন্তু লাইটও আছে এবং ঘুরতেছে কিন্তু। আচ্ছা কত মিনিট সময় লাগবে? অটোমেটিক এটা? হ্যাঁ অটোমেটিক। এটা আচ্ছা চাইলে কিন্তু আপনারা মিনিট প্লাস মাইনাস করেও নিতে পারবেন। আচ্ছা পাশাপাশি এই যে এই ওভেন গুলো তো আছে, এগুলো কিন্তু কোয়ালিটি রাখছি আমরা। এটা হচ্ছে 25 লিটার। এটা কি ওভেন? 25 মাইক্রো প্লাস গ্রিল, মাইক্রো প্লাস গ্রিল মানে মাইক্রোর কাজও হবে, গ্রিলও আপনারা করতে পারবেন। কেক বিস্কিট করতে পারবেন, কিন্তু পারফেক্ট কালারটা যেটা আপনি কি বেকারিতে কিনে খান ওইটা কালারটা আনবেন, আপনার কালারটা ন্যাচারাল কালার। কেক বিস্কুট করা যাবে। এটা কত লিটার? এটা হচ্ছে 25 লিটার। 25 লিটার মডেল হবে এই যে R75, ঠিক আছে? R75 এটা হচ্ছে মাইক্রো ওভেন উইথ গ্রিল। আচ্ছা আচ্ছা দেখেন এটা আপনারা যখন সবকিছু দেওয়া আছে, আপনি মাইক্রো কাজ করবেন 900 ওয়াটে। আচ্ছা 900 ওয়াটে করবে। আর গ্রিলের কাজ যখন আপনারা করবেন তখন 1000 ওয়াটে চলবে। 1000 ওয়াটে চলবে। আচ্ছা এটা কত লিটার ভাই? এটা হচ্ছে 20 লিটার ভাইয়া। 20 লিটার ক্যাপাসিটি। এটা 20 লিটার ক্যাপাসিটি। এটা হবে অ্যানালগ। আপনি অনেকে চায় আমি একটা অ্যানালগ ইউজ করব। আচ্ছা আপনার সহজ, এই যে আপনি যদি ঘুরিয়ে দিবেন অটোমেটিক হলে এটা আওয়াজ দিবে। আচ্ছা ঠিক আছে? এটা আপনার লো, আপনার ডিপ ফ্রোস্টের কাজ করবে, এটাতে কাজ করতে পারবেন। আচ্ছা মিডিয়াম করতে পারবেন, হাই দিতে পারবেন, গরম দিতে পারবেন। এটা হচ্ছে শুধু আপনারা যারা খাবার গরম করবেন, আর ডিপ ফ্রোস্টের কাজটা হবে। ডিপ ফ্রোস্টের কাজটা হবে। আর এই যে চমৎকার আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন নতুন একদম আপডেটেড। এটা হচ্ছে 28 লিটার কনভেনশন। 28 লিটার কনভেকশন মানে শার্পের সব ধরনের ওভেন আছে। এই যে দেখেন লেখা আছে, আচ্ছা শার্পের সব ধরনের ওভেন আছে। এই দেখেন মাইক্রো ওভেন উইথ কনভেকশন মানে এইটাতে আপনারা রান্না বান্না থেকে সবকিছু করা যাবে, সবকিছু করতে পারবেন। এখানে দেখেন অপশনও আছে, মাইক্রোওয়েভের অপশন আছে, গ্রিলের অপশন আছে, কনভেকশন প্লাস কম্বাইন্ড মানে তরকারি রান্না করতে পারবেন। অটো মেনু আছে, ডিপ ফ্রোস্ট আছে, অটো বেকিং মানে আপনারা দিয়ে দিবেন একটা কেক বানাতে যত কিছু লাগে, কেক দিয়ে দিবেন, আপনার অটোমেটিক কেক হয়ে বের হবে। এইটা হবে এই যে এইটা আপনার 28 লিটার কনভেনশন। এই যে দেখেন মডেলে যে এখানে লেখা আছে, আচ্ছা 28 লিটার মডেল নাম্বারটা, এটা হচ্ছে 28 CNK শার্পের। কিন্তু এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের আছে। আমাদের নুডলস এর কি অবস্থা? আচ্ছা নুডলসটা আমরা হয়ে গেছে, আমি দেখে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ওয়াও, একদম ইনস্ট্যান্ট এই যে ধোয়া বের হচ্ছে দেখেন। আচ্ছা ইনস্ট্যান্ট কিন্তু ধোয়া বের হচ্ছে, একদম ইনস্ট্যান্ট এই যে ধোয়া বের হচ্ছে। এখন জাস্ট নাড়া দিলেই হয়ে যাবে। নাড়া দিলেই হবে। আচ্ছা নাড়া দিয়ে দেব আমরা। দেখেন ধোয়া কিন্তু বের হচ্ছে এখানে। আগে দেখেন 1 মিনিটের ভিতরে আপনি 1 মিনিটের ইনস্ট্যান্ট নুডলস খেতে পারবেন। একদম ধোয়া বের হচ্ছে, দেখছেন এই যে। ওয়াও
দেখছেন একদম এই যে দেখেন একদম গরম হচ্ছে, একদম গরম বের হচ্ছে। আচ্ছা নুডলস কিন্তু হয়ে গেছে, নুডলস হয়ে গেছে। আচ্ছা এখানে এত বাটি রাখছেন কেন ভাই? ভাই আমি এই কনভেনশন রেখেছি কারণ কি আপনার অনেক কিছু আলাদা আলাদা করে বাটি দিয়ে মানে একটা করে গরম করতে হবে না, একসাথে 3টা-4টা গরম করতে পারবো। আমি একবারে 3টা বাটি দিব এই 28 লিটার কনভেনশনে, একসাথে 3টা বাটি দিব। কিভাবে দেবেন? এই দেখেন এই 28 লিটারে 28 লিটার স্পেসটা দেখানোর চেষ্টা করতেছেন। স্পেসটার জন্য, হ্যাঁ স্পেসটার জন্য আমি একটা করে আপনি লাইট ধরে রাখেন। আমি তো ভাই আপনি এখানে প্লাস্টিকের বাটি দিয়ে দিবেন পানি সহ। ভাই এইটা মাইক্রো ওভেনের কাজ হয়েছে আপনার খাবার গরম হয়, পাত্র গরম হবে না। পাত্র গরম হবে না, পাত্র গরম। আর প্লাস্টিকের পাত্র দিয়ে হচ্ছে এই কারণে আপনি এই ডিনার সেট গুলো যে আছে আমাদের, এই ওভেন প্রুফ গুলো আপনি ইউজ করতে পারবেন, প্লাস্টিক ইউজ করতে পারবেন, মেলামাইন জাতীয় কিছু ইউজ করতে পারবেন। আপনি স্টিল আর সিলভার ইউজ করবেন না, এটা আপনার ওভেনের একটা মানে যে দীর্ঘদিন লাস্টিং করবে সেটা করবে না। এটা আপনি প্লাস্টিক যত জিনিস আছে দিতে পারবেন, কাঁচা জিনিস দিতে পারবেন। ওকে আমরা দিয়ে দিই, এখন দিয়ে দিই। আমি 30 সেকেন্ডে কি পানি গরম হয়ে যাবে? 30 সেকেন্ডে গরম করব, ঠিক আছে। তারপর আমি আপনার দেখেন এটা হচ্ছে চাপ দিবেন, প্রেস করলে কিন্তু প্রেস করলে আপনি অটোমেটিক 30 সেকেন্ড কিন্তু নিয়ে নেবে, একেবারে ডিজিটাল কিন্তু দেখেন, একদম ডিজিটাল। আচ্ছা এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে 28 লিটার। 28 লিটার, যেটাতে আপনারা সবকিছু করতে পারবেন, সবকিছু করতে পারবেন। ওই দেন ভিতরে একটু লাইটটা ধরেন, ঘুরতেছে। আচ্ছা ঘুরতেছে কিন্তু, রাইট। দেখেন এই যে বাটিগুলো কিন্তু ঘুরতেছে, আবার লাইটও কিন্তু আছে, মানে সবকিছুই হবে। তো এইগুলা আর কি কি লিটার আছে ভাই? ভাই আমাদের কাছে আপনার 32 থেকে শুরু করে, এই যে 32 লিটার 32 লিটার এখানে একটা আছে, এটা কত লিটার? এটা 20 লিটার। 20 লিটার। তো এখন ভাই এই যে কত মিনিট সময় দিয়েছেন? ভাই আমি 1 মিনিট সময় দিছি। 1 মিনিট? 1 মিনিট সময় দিছি। 1 মিনিটের ভিতরে পুরো ফুল গরম হয়ে যাবে। আপনি টি মানে চা খাওয়ার মতো খেতে পারবেন, আপনি চা খাওয়ার মতো যে গরম পানিটা ওইরকম পানিটা করতে পারবেন। হ্যাঁ আচ্ছা দেখেন 1 মিনিটের মধ্যে দেখেন 3টা বাটিতে কিন্তু আমরা পানি দিয়েছি, সুতরাং 1 মিনিট আমরা দিয়েছি। আমরা চাইলে কিন্তু এখানে পাওয়ার মানে মিনিট কমাতে বাড়াতে পারবো। হ্যাঁ মিনিট কমাতে বাড়াতে পারবো, আমি স্টপ করে কমাতে পারবো। আমি 1 মিনিট দিছি, 1 মিনিট পরে আপনার পানিটা ধোয়া বের হবে। আচ্ছা এইখানে কিন্তু 20 লিটার থেকে শুরু করে ওভেন আছে কত লিটার পর্যন্ত? এই যে দেখেন 62 লিটার পর্যন্ত, 62 লিটার পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা 62 লিটার পর্যন্ত কিন্তু ওভেন আছে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই? অবশ্যই গ্যারান্টি আছে ভাইয়া। এটা আপনি গ্যারান্টি পাবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের গ্যারান্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রত্যেকটার সাথে কি এরকম সবকিছু পাওয়া যাবে? আপনি শুধু মাইক্রো গ্রিল যেটা এটার সাথে পাবেন। আচ্ছা মাইক্রো ওভেনে শুধু মাইক্রোতে থাকবে না। আচ্ছা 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 ঠিক আছে, ওকে। তো দেখেন এখানে কিন্তু টাইম আমাদের কমে গেছে, আমি এখন খুলতে পারি, ঠিক আছে। তারপর আপনি পুরো মিনিটটা শেষ, সেকেন্ডটা শেষ হওয়ার পরে 3টা সিগন্যাল দিবেন, সিগন্যালের পর আমি খুলবো। এটা কত মিনিট পর্যন্ত সেট করা যাবে সর্বোচ্চ? আপনার সর্বোচ্চ আপনি এটা মিনিট হইছে আপনার 90 মিনিট পর্যন্ত, 90 মিনিট মিনিটের মতো। আচ্ছা আমাদের কিন্তু হয়ে গেছে, আমরা একটু দেখি। এই যে দেখেন পানিতে ধোয়া, দেখেন পানিতে কিন্তু ধোয়া উঠতেছে। আপনি একটু এই যে টি ব্যাগ আছে এখানে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। যদি পানি গরম না হয় তাহলে কিন্তু টি ব্যাগের কালার আসবে না। রাইট, দেখেন আমরা একটু দেখাই দিই, এখানে দিয়ে দেন না, একটু দিলে আমি ঢেলে দিই। আচ্ছা দেখেন একেবারে কালার কিন্তু ছেড়ে দিছে। গরম ঠান্ডা পানি হলে কিন্তু এই কালারটা আসতো না। না ঠান্ডা পানি হলে কালার আসবে না, ঠিক আছে। রাইট রাইট, ন্যাচারাল কালারটা চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আমি 30 সেকেন্ডে আমি এই একটা প্লাস্টিকের দিয়ে আমি 30 সেকেন্ড আমি 1 মিনিট গরম করে আমি দেখাবো আবার আরেকটা, ঠিক আছে। আচ্ছা দেখেন এটাতে কিন্তু আপনি পানি গরম করে দেখালেন, পাশাপাশি কিন্তু আরো অনেক কিছু করা যাবে। এখানে অপশন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মাইক্রো প্লাস কনভেনশন। আচ্ছা মাইক্রো মানুষ একটা কি করে, একটা ইলেকট্রিক ওভেন কিনে, একটা মাইক্রো ওভেন কিনে, একটা কনভেনশন কিনে, আচ্ছা মানে আপনার 2-3টে ওভেন কিনতে হয়। আচ্ছা 2-3টে ওভেন আর কিনতে হবে না, একটা ওভেনের একটার ভিতরে আপনি 3টা ওভেনের কাজ করা যাবে। এটা আপনি এরকম একটু এদিকে আসেন, একটু দেখাই। আচ্ছা আপনি এই যে ওভেনটা, এই যে ওপেনার প্যাকেটটা, এটা হচ্ছে আর 28 সিএন, এটা হচ্ছে কনভেনশন। আচ্ছা মাইক্রো প্লাস কনভেনশন। আচ্ছা এটা আপনি গরম করুন না, কিচ্ছু করা লাগবে না। আচ্ছা আচ্ছা এইখানে যে 20 লিটার ওভেনটা আছে, এটা কি শুধু মাইক্রো ওভেন? হ্যাঁ শুধু মাইক্রো ওভেন, বিস্পষ্ট করতে পারবেন শুধু মাইক্রো ওভেন। আচ্ছা এটা হচ্ছে মডেল নাম্বারটা দেখা যাচ্ছে, মডেল নাম্বার 20A0KV। এটার প্রাইস কত দিচ্ছেন? এটার প্রাইস দিছি আমরা মাত্র 11,000 টাকা। 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। আচ্ছা আচ্ছা ওকে। এরপরে কোন ওভেনটা আছে 20 লিটারের পরে? 20 লিটারের পরে আছে আমাদের 24 লিটার। 24 লিটার একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট। আচ্ছা এটা মডেল হবে
2235 HR এই মডেলটা আপনি খেয়াল রাখবেন। আর লিটার হবে 24 লিটার। 24 লিটার। এটার দাম পড়বে মাত্র 18500 টাকা। 18500 টাকা, যেটাতে আপনারা ইনস্ট্যান্ট নুডলস করতে পারবেন, ভেজিটেবল করতে পারবেন, রাইস করতে পারবেন, বেভারেজ করতে পারবেন, ডিপ ফ্রস্টের কাজটাও হবে। আচ্ছা ওকে, এরপরে এই যে এইটা কত? এটা হচ্ছে আমাদের মডেল রয়েছে এইটা। আচ্ছা এইটা R75 MTS। আচ্ছা এটা হবে 25 লিটার। 25 লিটার, এবং এইটা কিন্তু মাইক্রো ওভেন উইথ গ্রিল। আচ্ছা, মাইক্রো ওভেনের কাজও হবে, গ্রিলের কাজও হবে। গ্রিলের কাজও করতে পারবেন। এটার প্রাইস কত দিচ্ছেন? এটার প্রাইস দিছে, মডেলটা নাম্বারটা মুখে মনে রাখবেন, এটা দিছে মাত্র 18000 টাকা। 18000 টাকা। 18000 টাকা। এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, পাশাপাশি এই যে এটা, এই যে ব্ল্যাকটা পুরো ব্ল্যাক, যারা পুরো ব্ল্যাক খুঁজতেছেন 3 in 1। হ্যাঁ 3 মানে 3 in 1। এটা হচ্ছে আপনার মাইক্রো প্লাস উইথ, এই যে আমি বলি মাইক্রো ওভেন উইথ কনভেকশন, মানে সব কিছু করা যাবে। করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট সব করতে পারবেন। এটা হবে 28 লিটার। 28 লিটার ক্যাপাসিটি। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? এটার প্রাইস দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস ছিল 29500 টাকা। আচ্ছা, আমরা দিব মাত্র এটা 26500 টাকা। 26500 টাকা। আচ্ছা, 26500 টাকা। এরপরে কোন ওভেনটা আছে ভাই? এর ভিতরে আমাদের অনেক মডেলের ওভেন আছে। আমি একটু মডেল নাম্বারটা বলে দিয়ে আচ্ছা আপনার প্রাইসটা আমি বলে দিই। প্রাইসটা একটু বলে দিই। ওকে, এটা হচ্ছে R94 A0 STV 42 লিটার। এটা 42 লিটার। এটা হচ্ছে মাইক্রো ওভেন উইথ গ্রিল কনভেনশন, মানে গ্রিল কনভেনশন, মানে 3 in 1। এটা হ্যাঁ, এটা হচ্ছে 42 লিটার। 42 লিটার। এটা 42 লিটার। এটার প্রাইস কত? এটার প্রাইস ছিল আমাদের হইছে 39500 টাকা ছিল। এখন আমরা দিব মাত্র এটা 32000 টাকা। 32000 টাকা। 32000 টাকা অনলি 32000 টাকায় 42 লিটার শার্পের ওভেন 3 in 1। আচ্ছা আচ্ছা। তারপর হইছে আপনার একটা শুধু আছে 43 লিটার। এটা হইবে আপনার মডেল হইছে R78 BTST। আচ্ছা, এটা হচ্ছে এটার মডেল নাম্বার হইছে এটা। এটা হচ্ছে 43 লিটার। এটা হচ্ছে শুধু মাইক্রো ওভেন আর গ্রিল। হ্যাঁ, আচ্ছা, এটা গ্রিল 43 লিটার। এটার দাম পড়বে মাত্র 22500 টাকা। 22500 টাকা। আচ্ছা, এরপরে 62 লিটার। এটা শুধু মাইক্রো ওভেন। এটা মডেল হবে আপনার আচ্ছা 562 CT ST। হ্যাঁ, এটা মডেল হবে 62 লিটার। এটা হচ্ছে মাইক্রো ওভেন, শুধু এটা মাইক্রো ওভেন। আচ্ছা, শুধু মাইক্রো ওভেন 62 লিটার করতে পারবেন। আচ্ছা, এটার দাম পড়বে মাত্র 28500 টাকা। 28500 টাকা। 500 টাকা। এবার আরেকটা মডেল আছে, এদিকে আসেন। আরেকটা মডেল আছে 25 লিটার। 25 লিটার। আচ্ছা, আর 32 A0 ST SMV। এটা শুধু মাইক্রো ওভেন, শুধু মাইক্রো ওভেন 25 লিটার। 25 লিটার। এটার দাম পড়বে মাত্র 17500 টাকা। 17500 টাকা। আর একটা আছে আপনার এই যে R20C 28 লিটার 28 CTS। এটা হচ্ছে 28 লিটার, শুধু মাইক্রো ওভেন 28 লিটার। শুধু মাইক্রো ওভেন। এটার দাম পড়বে মাত্র 19000 টাকা। 19000 টাকা। 19000 টাকা। আচ্ছা, আরেকটা আছে A72 R72A1। এটা মাইক্রো প্লাস 25 লিটার মাইক্রো প্লাস গ্রিল উইথ গ্রিল প্লাস গ্রিল। হ্যাঁ, আচ্ছা, এটা পড়বে 18500 টাকা। 18500 টাকা। অনেক ধরনের ওভেন আছে আসলে। আরেকটা আছে দেখেন এদিকে 32 লিটার। আচ্ছা, 92 এও এই যে 32 লিটার। এটাও মাইক্রো প্লাস ওভেন উইথ গ্রিল কনভেনশন। এটাও 3 in 1। 3 in 1, এটাও কনভেনশন। আচ্ছা, এটা পড়বে আমাদের রেগুলার প্রাইস ছিল 32500, এটা রাখবো মাত্র 27500 টাকা। 27500 টাকা। আচ্ছা, এখানে কিন্তু এই যে আরেকটা আছে 20 লিটারের গ্রিল। আচ্ছা, উইথ গ্রিল আছে 20 লিটারটা, হ্যান্ডেল উপরে হ্যান্ডেল সহ। আচ্ছা, এটার দাম পড়বে মাত্র 16000 টাকা। 16000 টাকা। 16000 টাকা। আচ্ছা, এখানে প্যানাসোনিকও আছে দেখা যায়। হ্যাঁ, প্যানাসোনিকও আছে। এই যে আপনার এই নতুন আসছে একদম পুরো ব্ল্যাক, যারা কনভেকশন গ্রিল মাইক্রো ওভেন সব একসাথে আছে। দেখেন এই যে মাইক্রো প্লাস ওভেন, এটা পুরো ব্ল্যাক লেখা আছে। এটা প্যানাসোনিকের। এটার দাম পড়বে 26500 টাকা। 26500 এটা হবে 27 লিটার। আচ্ছা, 27 লিটার। এরপর স্যামসাং আছে। হ্যাঁ, স্যামসাং আছে। এটা হচ্ছে 28 লিটার স্যামসাং। আচ্ছা, এটার দাম পড়বে মাত্র 26500 টাকা। 26500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলা যারা অর্ডার করবে ভাই, আরেকটা আছে ভাই 25 লিটার কনভেনশন, এই যে দেখেন। আচ্ছা, R84, ঠিক আছে, R84 এটা হবে 25 লিটার। এটা মাইক্রো গ্রিল কনভেনশন কনভেকশন। আচ্ছা, সবকিছু সহ। হ্যাঁ, এটা পড়বে আপনার 26500 টাকা। 26500 টাকা। আচ্ছা, অনেক ধরনের ওভেন আছে। অনেক ধরনের আছে আমাদের। শুধু আপনি ফোন করে দেখতে পারেন যে কি কি মডেল আছে, আমি সব বলে দিব। আচ্ছা, ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করবে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই? অবশ্যই, ঢাকার বাইরে কিছু অ্যাডভান্স করলে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর চাইলে দোকানে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ঠিকানা। যারা সরাসরি আসতে চান চলে আসবেন শেফা অনলাইন শপ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, কাঁচাবাজার মার্কেটের কাঁচাবাজারের ঠিক সামনেই 17 তলা বিল্ডিং এর নিচতলায় 124 125 নম্বর দোকান। এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, যাদের যেটা লাগবে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ওভেনগুলো নিতে পারবেন।